হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ছোট্ট একটা বেস্টন সার্কিট নিয়ে। এটা আসলে খুবই ছোট, আর এটার যে সাউন্ড কোয়ালিটি আসলে অসাধারণ। আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আর এর যে ভলিউমের কন্ট্রোলিং যে ক্ষমতাটা, আর এত সুন্দর কন্ট্রোলিং হয়, আসলে অসাধারণ একটা কন্ট্রোলিং। আর এই সার্কিটটাতে 0-12 ভোল্টে চলে। আমরা দেখতে পাচ্ছেন এখানে যে সাদা যে তারটা আসছে, সাদা আর লাল, এটা আপনার 0-12, এটা মূলত 18 ভোল্ট ট্রান্সফরমার দিয়ে আমরা এখানে দিয়ে 78-12 দিয়ে এখান থেকে পাওয়ার সাপ্লাইটা করে এখানে আমরা 12 ভোল্ট দিয়েছি। আর এই যে হলুদ তারটা দেখতে পাচ্ছেন আর যে চিকন লাল তারটা, এটা দিয়ে আর ইনপুট করেছি। আর এটা দিয়ে সাউন্ডটাকে আউট করে আমরা একটা যে গাউন ব্রিজ মোড যে সার্কিটের ভিডিওটা আপনারা দেখেছিলেন 4 ট্রানজিস্টরের, সেটা দিয়ে আমরা এমপ্লিফায়ার আর কি আউটপুট দিয়েছি। তো এর সার্কিটটা হচ্ছে আপনার স্টেরিও একটা সার্কিট। তো আসলে আমরা যদি একটু জ্বালা দেখতে যাই, এই যে দুইটা যে পিন রয়েছে এটা দিয়ে আপনার 0 ভোল্ট 12 ভোল্ট, মানে 0-12 ভোল্ট এটা দিয়ে ঢুকবে। আর এখানে আপনারা এক্সটেরিও ইনপুট দিতে পারবেন, মানে দুইটা এমপ্লিফায়ার আপনারা একসাথে এই সার্কিটের ভিতরে সাউন্ড ইন করে নিতে পারবেন। আর এই পাশের যে তিনটা লুক রয়েছে এটা দিয়ে আপনার হচ্ছে গাউন্ড এলআর আউটপুট। আর এখানে যে একটা 2 পিনের যে একটা আসলে দেখতেছেন, লক দেখতেছেন, এটাতে এখানে যদি আপনারা চান যে বেজের পরিমাণটা একটু কম নেবেন, তাহলে আপনারা এখানে যে দুইটা আছে এই দুইটাকে যদি শর্ট করে দেন, ওই ক্ষেত্রে আপনাদের লাউডটা একটু বেশি হবে আর বেসটা একটু কমবে, হালকা একটু বেস কমবে কিন্তু একটু লাউড হবে। আসলে এই জিনিসটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। যেহেতু যারা আসলে গান বাজনা শুনেন, তারা আসলে অনেক সময় দেখা যায় কিছু কিছু গানের ফ্রিকোয়েন্সির বেসটা অনেক বেশি থাকে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে গান শোনা একটু কষ্টকর হয়ে যায়। তো তাদের জন্য আর কি এই সার্কিটগুলো ব্যবহার করতে পারবেন। আর এই বোর্ডটা আমরা মূলত হাতে প্রথমত তৈরি করেছি। আমরা এরপরে যেটা আনবো সেটা সুন্দর একটা পিসিবি দিয়ে আমরা এটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব যদি আপনারা নিতে চান। আর এটা যে দেখতে পাচ্ছেন এটা মূলত আমার কম্পিউটার যে রয়েছে এই কম্পিউটার থেকে আর কি ইনপুট করা। আমরা একটা এনসিএস যে প্লেয়ারের যে মিউজিকগুলো রয়েছে আমরা সেটা থেকে আসলে এই ভলিউমের কন্ট্রোলিংটা দেখব। সার্কিটটা খুবই ছোট, আসলে লাইনের সাথে আমরা সব কিছুর সাথেই পরিচিত হয়ে নিলাম। আর এর আউটপুট ভোল্টেজটাও আমরা দেখাবো যে আসলে এর আউটপুট ভোল্টেজটা কতটুকু ভালো, কতটুকু আউটপুট করে। আসলে ছোট্ট একটা সার্কিট কিন্তু তুলনা হিসাবে কিন্তু খুবই কার্যকরী, পাওয়ারফুল একটা বেস্টন সার্কিট। তো আমরা এখন এনসিএস থেকে আমরা গান প্লে করব। আর ভলিউমের সাথে একটু পরিচয় করে নিই আমরা, যেহেতু এইভাবে আপনাদেরকে দেখাবো না, আমরা এইভাবে দেখাবো, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, যেহেতু এই সাইডে তার মারা আছে, ওই পাশে দিলে একটু সমস্যা হতে পারে। এটা হচ্ছে মেন ভলিউম, এটা হচ্ছে মেন ভলিউম। আর এটা হচ্ছে আপনার যে এলআর, যে যখন আপনি সাউন্ড ইনপুট করবেন তখন এটা ব্যালেন্স হিসাবে কাজ করবে। এখন একদিকে কাজ করবে, যখন আপনি দুই সাইড সাউন্ড ইন করবেন তখন এটা ব্যালেন্স হিসাবে কাজ করবে। এটা হচ্ছে বেস, এটা হচ্ছে হাই, মানে টিউটার। তো এখন আসলে আমরা এনসিএস থেকে মিউজিকটা প্লে করব। আমরা হালকা একটু সাউন্ড দিয়ে আসলে দেখব যে আমরা এখন ভলিউমটা হালকা একটু বাড়াবো। এখন যে পরিমাণে বেস দিচ্ছে আমরা এখন এটাকে বেসটাকে কমাই দেব, কমাই দিয়ে আসলে দেখব যে বেস কমে কিনা। আমরা কিন্তু বেস কমিয়ে দিয়েছি। তাহলে এখন আমাদের এর যে হাই যে টিউটারের সাউন্ডটা যে আসছে, আশা করি শুনতে পাচ্ছেন। আমি একটু ভলিউমটা বাড়িয়ে নিই। এখন শুধু জাস্ট টিউটারের সাউন্ডটাই বেশি বাজতেছে। এখন আমরা টিউটারের সাউন্ডটাকে কমাই দেবো। আমরা এই ভলিউমটা দিয়ে আমরা কিন্তু টিউটারের সাউন্ডটাও কমাই দিলাম। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন টিউটারের সাউন্ড কমাই দেওয়ার পরে আমরা যদি এখন চাই এটাকে বেস বাড়াবো, আপনারা আসলে বেজের প্রেশারটা দেখবেন যে আসলে কী পরিমাণের আউটপুট বেস দিচ্ছে। আমরা এখন এটাকে বেস বাড়াবো। এটাকে আমরা বেস দিলাম। এখন আমরা যেহেতু এটা হাইয়ের সাউন্ডটা নাই, যেহেতু এটা বন্ধ করা আছে, আমরা এখান থেকে এখন হাইয়ের সাউন্ডটা দেব। এটা আসলে এর সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আসলে ছোট্ট একটা সার্কিট। আমি মূলত আসলে প্রথমত যখন সার্কিটটা হাতে পেয়েছি আমি ভাবতে পারিনি যে আসলে এটাকে এত সুন্দর আউটপুট দেবে। আর মূলত
আমরা যে কোনো সার্কিট আমরা 2 দিন 3 দিন ব্যবহার করি, ব্যবহার করার পরে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এখন মূলত এর আউটপুট ভোল্টেজটা আসলে আমরা দেখব যে এর আউটপুট ভোল্টেজটা সাধারণত যে আমাদের বাজারে যে বেস্টন সার্কিটগুলো পাওয়া যায় সেটার চেয়ে আউটপুট ভোল্টেজটা অনেক বেশি দেয় কিনা আমরা এখন সেটা দেখব। আমরা মিটারটা এখানে রাখি, এখানে মূলত এসি ভোল্ট আসবে, হয়তোবা দেখা যাচ্ছে না, একটু দেখার সুবিধার ক্ষেত্রে মিটারটাকে একটু সুন্দর করে নিলাম, এখন হয়তোবা দেখা যাচ্ছে। এখন এর যে এসি ভোল্টেজ রয়েছে, আমরা এসি ভোল্টেজটা মূলত যে আউটপুট এসি ভোল্টেজ আসলে সেটা আমরা মাপবো। তো আমরা গ্রাউন্ডিংয়ের সাথে গ্রাউন্ডটা ধরবো, আর এর যে পজিটিভটা রয়েছে সেটা আমরা পজিটিভে ধরবো। আসলে লোকাল যে বেস্টনের সার্কিটের সাথে যদি এটা তুলনা করতে যান তাহলে এটা হবে না। আসলে আমরা এটা দেখাবো যে আসলে এর যে সাউন্ডের যে ভোল্টেজটা রয়েছে, ভোল্টেজটা আসলে কত পরিমাণ। আমার কম্পিউটারে কত 50% সাউন্ড দেওয়া আছে আমার কম্পিউটারে, আর এখন আমরা এখান থেকে বাড়াবো, দেখব যে এর আউটপুট কত দিতে পারে। ছোট্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা থেকে কিন্তু আনুমানিক 4 ভোল্টের উপরে এটা থেকে আউটপুট দিচ্ছে। আপনারা যারা নর্মাল যারা সার্কিটগুলো ব্যবহার করে থাকেন, সস্তা দামে বাজারে যে লোকাল সার্কিটগুলো পাওয়া যায় আর কি, তো সেই সার্কিটটা থেকে আপনারা অবশ্যই ভোল্টেজটা মেপে দেখবেন। আমার এইটার সাথে আসলে একটু কম্পেয়ার করে দেখবেন যে আসলে এর আউটপুট ভোল্টেজটা কতটুকু দিচ্ছে আর সেটা থেকে আসলে কতটুকু দিচ্ছে। আপনি 12 ভোল্ট ইনপুট করে আমাদের 4.5 ভোল্টের 4.5 ভোল্ট আউটপুট পাচ্ছি, আর এটার কন্ট্রোলিং ক্ষমতাটা যথেষ্ট পরিমাণে ভালো। মানে যতটুকু আমি আর কি করলাম, মানে বুঝতে পারলাম আমি 3 দিন ব্যবহার করে, তাতে দেখলাম এটার কোয়ালিটি খুবই ভালো। আর আপনাদেরকে যে একটা কথা বলছিলাম, যেখানে যে দুইটা যে রয়েছে, যাদের একটু বেজ একটু প্রয়োজনে কম দরকার, তারা এই দুইটা যদি শর্ট করে দেন অথবা একটা সুইচ করে নেন, আপনাদের ইচ্ছা স্বাধীনভাবে আপনারা বেজ করে নিতে পারবেন। যদি এই দুইটা আমরা যদি এভাবে মনে করেন যে আমরা দুইটা যদি শন দিয়ে এই দুইটা যদি আমরা শর্ট করে দিই, ওই ক্ষেত্রে কিন্তু বেজটা কমে যাবে। আমি একটু জানলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু সাউন্ড দিই। এখন কিন্তু বেজের পরিমাণ খুবই কম, এখন কিন্তু বেজের পরিমাণ খুবই কম, আশা করি দেখতে পাচ্ছেন। আমি যখন এটা আগে আশা করি এই ভিডিওটা দেখে তবে কিছুটা বুঝতে পেরেছেন যে ছোট জিনিস হলে যে আসলে খারাপ এমনটা না। আর এটার সবচেয়ে মজার জিনিসটা আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে এর যে সাউন্ডের যে ফ্রিকোয়েন্সি, আমাদের ভাষায় মেকারের ভাষায় বললাম, অনেক ভাই হয়তো বা বুঝতে পারবেন না। এর যে টিউটার কমানোর একটা সিস্টেম, মানে টিউটার আমি যখন কমাচ্ছি তখন একবারে কমে যাচ্ছে, আমি যখন বেসটাকে কমাচ্ছি তখন বেসটা একবারে কমে যাচ্ছে। আর এটার যে সাউন্ড কোয়ালিটি আর এর আউটপুট ভোল্টেজ আপনারা দেখেছেন। তো যারা এই সার্কিটগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। আমার কাছে পার্সোনাল মতামত খুবই ভালো লেগেছে। আর আপনারা সবাই জানেন আমি ভালোভাবে টেস্ট না করে যে কোনো পণ্য রিভিউ দেই না, কারণ এই সার্কিটটা মূলত আমাকে গিফটের জন্য পাঠাইছে, আমি এই সার্কিটটা নিজে ব্যবহার করব। সেই ক্ষেত্রে যদি ভালো না হয় আমি তো কখনো ব্যবহার করব না। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যদি কথাবার্তাতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিও দেখে যদি কোনো জায়গাতে বিন্দু পরিমাণ আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এমপ্লিফায়ারের ব্যাপারে, মানে আমরা যারা হাতে এমপ্লিফায়ার তৈরি করি তারা যে কোনো পরামর্শের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সঠিক ভালো কিছু বানানোর। আমাদের মনের যে একটা ভুল বিশ্বাস রয়েছে যে হাতে বানানো সেটগুলো ভালো বাজে না, তো আসলে এই ধারণাটা ভুল। আসলে ভালো করে সেট বানালে এখনও ভালো বাজে। আমি মূলত যেই বক্সটা দিয়ে চেক করেছি সেটা 3 ইঞ্চি ভয়েস কয়েল আর 22XT টিউটার, ওটাকে একটু আর কি মডিফাই করে আমি একটা ছোট্ট একটা ক্রসওভার সিস্টেম করে নিয়েছি, এই জন্যই টিউটারের সাউন্ডটা এতটা সুন্দর। তো যাই হোক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।